ভাই, তো এই খাঁচার মধ্যে আমি যে মুরগিগুলো দেখছি বেশ বড় হয়েছে, তো এগুলো কতদিন ধরে এই খাঁচায় আছে? আমরা 12 সপ্তাহ না খাঁচা এনে তুলছি। আর এখন এটা বাচ্চার বয়স হচ্ছে, মুরগির বয়স 56 সপ্তাহ। 56 সপ্তাহ। আমরা এটাকে রাখবো 90 সপ্তাহ পর্যন্ত। যদি মুরগির প্রোডাকশন এবং বাজারে যে ডিমের দাম যদি ঠিক থাকে, আমাদের দেখি একটু প্রফিট চলে আসতেছে, আমরা ততক্ষণ পর্যন্ত রাখবো আর কি। আচ্ছা, যেহেতু এই মুরগিগুলো ডিম দিচ্ছে, এদের কি কি খাবার টাবার দিচ্ছেন? এখন যেটা লেয়ার 1 ফিড আমরা দিচ্ছি। এদের যে খাবার পানিটা আমি দেখতে পাচ্ছি, তো এই পানিটা কি আর্সেনিক মুক্ত বা আয়রন মুক্ত পানি? আচ্ছা, তো গ্রামের খাবার অনেক সময় আয়রনের মাত্রা মাঝে মাঝে একটু বেড়ে যায়। আচ্ছা, আমরা চেষ্টা করি ওগুলোকে আয়রনটাকে ফিল্টার করে দেওয়ার। আমরা যেটা জানি যে ডিম পাড়ার আগে মুরগিগুলো হচ্ছে ঠোঁটটা কেটে দেয়, তো আপনি এদের ঠোঁটটা কিভাবে কেটেছেন আর কতদিন আগে কেটেছেন? তো ঠোঁটটা কাটা হয় 11 থেকে 12 সপ্তাহ বয়সের মধ্যে। আমরা তো খাঁচায় তোলার আগে আমরা ঠোঁট কেটে ফেলি। আচ্ছা আচ্ছা। ঠোঁট কাটার পরে আমরা খাঁচায় তুলি আমরা। যদি এখন তো দেখা যায় একটু প্রবলেম হচ্ছে, দুই একটা মুরগির সিলেক্টিভলি আমরা না ওগুলো আবার কেটে দিই। আবার আপনার খেয়াল রাখতে হবে, যখন মুরগি ঠোঁট কাটবে তখন যাতে উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট এটা ব্যালেন্স থাকে। যদি ব্যালেন্স না থাকে, একটা বড় একটা ছোটো থাকে, নাহলে কিন্তু আপনার খাবারটা খাবে না, আলটিমেট তার গ্রোথ আসবে না, প্রোডাকশন ঠিক মতো পাবে না। আমি অন্যান্য মুরগির ফার্মে আমি যেটা দেখেছি যে খাঁচাগুলো করে থাকে হচ্ছে লোহার শিক বা হচ্ছে জিআই দিয়ে, কিন্তু আপনি সেগুলি কোনো কিছু না করে আমি দেখতে পাচ্ছি আপনি বাঁশ দিয়ে করেছেন। এটা কেন করেছেন আর এটা করার কি কোনো উপকারিতা রয়েছে? হ্যাঁ, উপকারিতা আছে তো অবশ্যই। যদি আমরা লোহা দিয়ে করতে চাই, তাহলে 1000 খাঁচা করতে যে পরিমাণ কস্টিং আমার আসবে, এই বাঁশ দিয়ে করলে তার কস্টিংটা প্রায় অর্ধেকে চলে আসে। আচ্ছা, বাঁশটা কিন্তু টেকসই আর কস্ট মিনিমাইজ হয় অনেক। এটা দিয়ে আমি যদি রিপেয়ারিং করে এটা 5টা চালান, 5টা শেড বলতে 5টা ব্যাচ। হ্যাঁ, 5টা ব্যাচ চালাই। আচ্ছা আচ্ছা, আপনি যে বলেন যে রিপেয়ার করেন, যখন রিপেয়ার করেন তখন কি এটা পুরো খাঁচাটা নাকি একটা পার্ট পার্ট ধরে ধরে করেন? না, আপনাকে দেখাই আমি একটু। এই যে একটা খাঁচা, এই যে একটা খাঁচা, হ্যাঁ, আমরা তো যখন একটা কাজ শেষ হয়ে যাবে, মুরগি বের করে নিব, তো আমরা এই খাঁচাটা আমরা এরকম তুলে দিয়ে আলাদা করে নিয়ে আসবো। তারপর যেখানে যে আপনার রিপেয়ারিং দরকার, এগুলো পার্ট পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এগুলো প্রতিটা একটা পার্ট পার্ট আলাদা আলাদা পার্ট। সবগুলো যেটা রিপেয়ারিং করা দরকার সেটা খুলেই আমরা পার্ট পার্ট ঠিক করে ফেলবো। আমি আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি যে আপনার মুরগির বর্জ্যগুলো যেখানে পড়ছে, যেমন এই জায়গাটা কিন্তু মোটামুটি পরিষ্কার পাচ্ছি, তো এটা আপনারা কতদিন পর পর পরিষ্কার করেন? আমরা প্রতিদিন আমরা বর্জ্যটা পরিষ্কার করি। ওগুলো এদিকে গিয়ে পিছন দিকে আমার ড্রেন আছে, ড্রেনে দিনে আমার বায়োগ্যাস প্ল্যান্ট আছে, বায়োগ্যাস প্ল্যান্টে যায়। তার মানে এই মুরগির বর্জ্যগুলো দিয়ে আপনি বায়োগ্যাস প্ল্যান্ট করেছেন? হ্যাঁ, বায়োগ্যাস করছি, জৈব সার আছে আমাদের, সেটা দিয়ে আমরা গ্যাস জ্বালাই। আমাদের যে প্ল্যান্ট আছে এটা দিয়ে ডেইলি 6 ঘন্টা আপনার ইলেকট্রিসিটি সাপ্লাই দিতে পারবে আমার শেডে। আমরা চিন্তা ভাবনা করতেছি সেটা আমরা করে ফেলবো ভাই। তা এই শেডে এখন আপনার এই যে এতগুলো মুরগি, তো এদের এখন প্রোডাকশনটা কত আছে? 56 সপ্তাহ বয়স আছে। ওটা আমাদের চার্ট লেভেলে যেটা দেখছি সেখানে 88% প্রোডাকশন থাকার কথা। আমরা 88, 87 এরকম প্রোডাকশনটা পাচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ ভালো প্রোডাকশন পাচ্ছি। আচ্ছা, মুরগির খাবার যদি ইনটেক ঠিক থাকে আর খাবারের মান যদি ভালো থাকে আর ম্যানেজমেন্টটা যদি আপনার একটু ভালো থাকে আর মুরগি সুস্থ থাকতে হবে, তাহলে আপনি কাঙ্ক্ষিত মানের ডিম পাবেন। তা আপনি চলেন ওই শেডটা আমরা ঘুরে দেখে আসি। ঠিক আছে, চলেন ভাই। আপনার ওই শেড আর এই শেড, এই দুটোর মধ্যে তফাৎটা এমন কি রয়েছে? তফাৎটা হচ্ছে আগে তো এটা ম্যানুয়াল ছিল, এটা আমরা প্রথম তফাৎটা হচ্ছে আমরা পানির লাইনটা আমরা চেঞ্জ করে দিই। আচ্ছা, ওখানে আমরা ম্যানুয়ালি পানি দিতাম পাইপের মধ্যে, এখানে আমরা পানি দেই এই যে নিপল ডিঙ্কার, এই যে নিপল আছে না, নিপল ডিঙ্কারে পানিগুলো দিয়ে দিই। সুবিধা হচ্ছে আপনার লেবার কস্টিংটা অনেক কমে যায়। ওই সেটা আমরা দেখছি একটু স্বেচ্ছাতে ভাব আছে, কিন্তু এই সেটা কোনো স্বেচ্ছাতে ভাব নাই। এটা পুরোপুরি একটা শুষ্ক পরিষ্কার সেট। এই পরিষ্কার পরিচ্ছন্নতার পরিমাণ যত পরিমাণ বাড়াতে পারবেন আপনি, আপনার প্রোডাকশনের মাত্রাটা বেশি পাবেন। আর এখানে আপনার পানির অপচয়টা একবারে কম, আর সেটা ভালো থাকে, পরিষ্কার থাকে, অনেক ভালো, অনেক বেটার। এটা হচ্ছে এই টেকনোলজিটা ভালো, এটা আমরা অনেক করে পাইছি। আমরা এই শেডটা দিয়ে শুরু করছি, আমরা গ্র্যাজুয়ালি ওই দুটো শেডেই আমরা এই টেকনোলজিটা নিয়ে আসবো। ভাই, তো এই শেডে আপনার কতগুলো মুরগি রয়েছে? এই শেডে 3200 মুরগি তুলছিলাম। এগুলি সবগুলোই তো প্রোডাকশনে আছে? হ্যাঁ, প্রোডাকশন 94, 95 এরকম প্রোডাকশন আছে। এই যে আমি দুইটা ডিম দেখতে পাচ্ছি, হ্যাঁ, একটা ডিম হচ্ছে বড় আর একটা ডিম ছোট, তো একই বয়সের মুরগি, এদের ডিমগুলো এরকম বড় ছোট কেন? এটা রেয়ার কেস, সবসময় হয় না এই ডিমগুলা। এই যে ডিমটা আছে এটা প্রপার শেপ, এটা ডিমের শেপটা ঠিক আছে, এটা একটু সাইজ ছোট। এটা কারণ হতে পারে যে মুরগি অনেক সময় ফিড ইনটেকটা কম হয়, কম খায়, একটু কম খাইতে গেলে অনেক সময় ওজনটা একটু কমে যায়, ওই ক্ষেত্রে হইতে পারে, এই ঘটনাগুলো করতে পারে। আবার এই যে আরেকটা ডিম দেখতে পাচ্ছি, যেমন ওই দুইটা ডিম লাল ছিল, এটা আবার একটু সাদা, একটু কালার কম আছে। এটার কি কারণে হয়ে থাকে? এটা অনেক সময় যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি থাকলে, মিনারেলস ডেফিসিয়েন্সি থাকলে অনেক সময় এগুলো হয়ে যায় আর কি। এটা মাঝে মাঝে খুব রেয়ার। আর ফিডের কোয়ালিটি যদি ভালো থাকে
তাইলে এই প্রবলেমগুলো আসে না। তার মানে এটার পরিমাণটা যদি বেশি পাওয়া যেত তখন সেটা অবশ্যই আমরা সেখানে আমরা ম্যানেজমেন্টাল প্রবলেমগুলো দেখব, ফিড ইনটেকটা যেটা হচ্ছে সেটা প্রপারলি হচ্ছে কিনা সেটা দেখি, প্লাস যদি সবগুলো ঠিকঠাক আছে তাইলে অনেক সময় আমরা ওই যে খাদ্যের মানের বিষয়ে আমরা একটা প্রশ্ন চলে আসে আর কি। মুরগির খাদ্যের পাশাপাশি আরেকটা যেটা ব্যাপার হচ্ছে যে ওদেরকে তো অ্যান্টিবায়োটিকটা খাওয়ানো হয়, তো অনেক সময় কিন্তু আমরা যেটা দেখি যে মুরগির ডিমের মধ্যে ওই যে অ্যান্টিবায়োটিকের যে মাত্রাটা কিছুটা হলেও থেকে যায় যেটা আমাদের জন্য ক্ষতিকর, তো সেটাকে আপনারা কিভাবে নিশ্চিত করেন? আমরা চেষ্টা করি অ্যান্টিবায়োটিক মুক্ত মুরগি পালন করার। একান্ত যদি আমরা বাধ্য না হই তাহলে আমরা অ্যান্টিবায়োটিক কিন্তু ইউজ করি না। আচ্ছা, আমাদের ডিমের যে কোয়ালিটি আছে এটা স্যাটিসফাইড, আমাদের কাস্টমার যারা আছে এরা স্যাটিসফাইড। এই ডিমের স্বাদ ভালো এবং পুষ্টিগুণ তাদের দৃষ্টিগুণ থেকে ভালো। অনেক সময় আমরা নন অ্যান্টিবায়োটিক বিভিন্ন জিনিসগুলো ইউজ করি, আমরা আদা ইউজ করি, তুলসী পাতা ইউজ করি, এগুলো আমরা মুরগিকে খাওয়াই। প্রাকৃতিক উপাদান। এটা খাওয়ালে মুরগির কি উপকারটা হয়ে থাকে? যে মুরগি যদি ঠান্ডা সর্দি লেগে, ধুলাবালি লেগে সর্দি লেগে যেতে পারে, গরম থেকে সর্দি লেগে যেতে পারে, আদা তুলসী পাতা এগুলো খাওয়াইলে এগুলো তার শ্বাসতন্ত্রটা ঠিক থাকে, মুরগির মানে শ্বাসকষ্টটা হয় না, ফিড ইনটেক ভালো থাকে, অসুস্থ থাকে মুরগি। ভাই একটু যদি বলতেন যে আদা তুলসী পাতা এটাকে কিভাবে খাওয়াচ্ছেন? পানির সাথে আমরা গ্রাইন্ডিং করে আর তুলসী পাতা হলো পিষে ভালো করে পিষে, আদাটাও ভালো করে পিষে তার রসটা নিয়ে আমরা পানিতে মিশাইয়া মুরগি পানির সাথে সাপ্লাই দিয়ে দিই, মুরগি খেয়ে নেয়। ভাই আপনার এই এগ্রো ফার্মে আর কি কি আছে যা আমরা এই মুহূর্তে ঘুরে দেখতে পারবো? এই মুহূর্তে দেখার মতো আমাদের পুকুর আছে 3টা, পুকুরে মাছ আছে, এগুলো দেখতে পারবেন।